আচ্ছা, ধরে নিন আপনি ব্ল্যাক কালার ভীষণ পছন্দ করেন। তাহলে আপনার আগত জন্মদিনে গিফট হিসেবে দেওয়ার জন্য আপনার বন্ধু-বান্ধব বা আপনার কাছের মানুষটি শপিং মলে গিয়ে নিশ্চয়ই ব্ল্যাক কালারের ড্রেসটি পছন্দ করবে। হ্যাঁ, এটাই স্বাভাবিক। আমাদের জীবনের সঙ্গেও এমনটিই হয়। আমাদের চিন্তাভাবনা নির্ধারণ করে আমাদের জীবনটি কেমনভাবে গঠন হবে। চিন্তাভাবনা যত বেশি পজিটিভ থাকবে, আপনার জীবনটাও তত বেশি পজিটিভিটিতে ভরে থাকবে, তত তত বেশি সুখের হবে। চিন্তাভাবনা আপনার যত বেশি নেগেটিভ হবে, আপনার জীবনটা তত বেশি দুঃখ নেগেটিভিটি দিয়ে ভরে থাকবে। ইউনিভার্স আমাদের সেটাই দেয়, যেমনটি আমরা সব সময় চিন্তাভাবনা করতে ভালোবাসি। তাই বলবো, ভালো থাকুন।